হ্যালো ফ্রেন্ডস, সিম্পল কুইজিন বাংলায় সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপি দিয়ে একদম নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করছি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই আমি কপিটাকে কেটে নিচ্ছি। আমি এখানে একটি ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি আর এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এর একটা পার্ট আমি ব্যবহার করব আজকের রান্নাতে। আপনারা যদি বড় সাইজের বাঁধাকপি নিয়ে থাকেন সেক্ষেত্রে কপিটাকে 4 ভাগে ভাগ করে নেবেন এবং আপনাদের মেম্বার অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে একটি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 300 ml মতো জল। জলের সঙ্গে আমি 1 চা চামচ লবণ অ্যাড করে দিলাম। জলটা ফুটতে শুরু করলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপিটা, 2টো টমেটো এবং 2 কোয়া বড় সাইজের রসুন। রসুনের কোয়াটা যদি ছোট হয় সেক্ষেত্রে 3-4 কোয়া ব্যবহার করতে পারেন। এবারে ঢাকা চাপা দিয়ে আমি এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে বাঁধাকপি সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগবে, তাই আমি মাঝে মাঝে ঢাকা খুলে বাঁধাকপিটা উল্টে পাল্টে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে এই সব কিছুকে একসঙ্গে প্রেসার কুকারের মধ্যে 2-3টে হুইসেল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। প্রায় 10 মিনিট মতো আমি এগুলো মাঝারি আঁচে উল্টে পাল্টে বয়েল করে নিয়েছি আর এখন এগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। জল থেকে এক এক করে তুলে নিচ্ছি। একটি প্লেটের মধ্যে টমেটো, বাঁধাকপি, রসুন সমস্ত কিছু তুলে নিলাম। এবারে প্রথমেই আমি টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। টমেটো সিদ্ধ হলে খোসা ছাড়ানো সহজ হয়ে যায়, জাস্ট হাত দিয়ে একটু টান দিলেই কিন্তু খোসাটা বেরিয়ে আসে। আর বাঁধাকপির মুখের এই শক্ত অংশটা আমি একটি ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই অংশটা পেটের পক্ষেও ভালো নয় আর সিদ্ধও হতে চায় না, তাই রান্নার শুরুতে কিংবা সিদ্ধ করে নেওয়ার পরে এই অংশটা বাদ দিয়ে দেওয়াটাই বেটার। ছুরির সাহায্যে আমি বাঁধাকপিটাকে একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি আর টমেটোগুলোকেও কেটে নিচ্ছি। এরপরে একটি গ্লাসের সাহায্যে আমি স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে স্ম্যাশ না করেও ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন, অথবা মন চাইলে স্ম্যাশার দিয়ে স্ম্যাশও করে নিতে পারেন। টমেটো, রসুন, বাঁধাকপি সব কিছু আমি স্ম্যাশ করে নিয়েছি। এবারে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে গোটা জিরে এবং একটি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এই পর্যায়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিলাম আর পেঁয়াজটা বেশ লাল লাল করে ভালোভাবে ভেজে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণও আমি পেঁয়াজের সঙ্গে অ্যাড করে দিয়েছি, তাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে কালারটা চেঞ্জ হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে স্ম্যাশ করে রাখা টমেটো, বাঁধাকপি, রসুন। আর মশলা হিসেবে অ্যাড করে দিচ্ছি 1/2 চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এবারে সমস্ত কিছু বেশ ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। মিনিট 5-7 ধরে আমি মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এখন দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম আর বেশ ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিংয়ে রেখে দিলাম। আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন সেক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারেন। 5 মিনিট পর আমি এখন পরিবেশন করে নিচ্ছি গরম গরম বাঁধাকপির ভর্তা। এই বাঁধাকপির ভর্তা রুটি, লুচি, পরোটা, ভাত সমস্ত কিছুর সঙ্গে জাস্ট অপূর্ব লাগে। আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি রেসিপির সঙ্গে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।